বস ব্র্যান্ডের হ্যামার ড্রিল মেশিন 2628, এটা হলো 16,500 টাকা। এটা হলো বোরাই ব্র্যান্ডের হ্যামার ড্রিল মেশিন, খোদাই করে লেখা, এটা হলো মাত্র 2900 টাকা। 2628 যেটা। তারপরে বোস ব্র্যান্ডের ড্রিল মেশিন 5800 টাকা। যারা কম দামি চাচ্ছেন মাত্র 850 টাকা। এর মাঝামাঝিও রয়েছে দর্শক। আপনারা যারা গ্রাইন্ডিং মেশিন খুঁজছেন ক্রাউন, অরিজিনাল ক্রাউন, এটা হলো 2350 টাকা। আপনারা যারা বোস ব্র্যান্ডের গ্রাইন্ডিং খুঁজছেন 4800 টাকা। আপনারা যারা মাকিদা ব্র্যান্ডের গ্রাইন্ডিং মেশিন খুঁজছেন 4780 টাকা। আপনারা যারা কম দামি গ্রাইন্ডিং খুঁজছেন মাত্র 1100 টাকা। আপনারা যারা এই ড্রাগন মেশিন খুঁজছেন, ড্রাগন মেশিনগুলো খুঁজছেন, এটা 2000 টাকা থেকে শুরু হয়েছে, আমার কাছে 6500 টাকা পর্যন্ত রয়েছে। আমার দোকান খান হার্ডওয়্যার অ্যান্ড টুলস, ঢাকার নবাবপুর, ডাচ বাংলা ব্যাংকের ঠিক উল্টা পাশে, 3 রাস্তার মোড়ে, 121/3। দর্শক, এ পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।